আসসালামু আলাইকুম এমআর সাউন্ড এর পক্ষ থেকে আপনাদের জানাই এমআর সাউন্ড দারিয়াপুর উত্তর ২৪ পরগনা পীর সাহেব পীরজাদা হুজুরদের ওয়াজ ও গজল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على ولا علي اللهم صل ولا علي مولانا محمد اللهم صل على ولا علي بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا بكماله كشف الدجى मेरे सरकार का मेरे सरकार का दीवाना जिधर हो जाए मेरे सरकार का दीवाना जिधर हो जाए जिस तरफ जाए जमाना भी उधर हो जाए मेरे सरकार का मेरे सरकार का मेरे सरकार का दीवाना जिधर हो जाए मेरे सरकार का दीवाना जिधर हो जाए
जिस तरफ जाए जमाना भी उधर हो जाए, मेरे सरकार का। मैं ये समझूंगा कि जन्नत की मुसाफिर हो मैं ये समझूंगा कि जन्नत की मुसाफिर हो मैं, जिधर जाओ तुम वो जन्नत की डगर हो जाए मेरे सरकार का। अल्लाहुम्मा सल्ले अला संग पे नक्श कदम पड़ते हैं आका की असद। जरे बोलो ना, सुभान अल्लाह। हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम अमार दयार नबी जे रास्ता दिए चलते से रास्ता है অনেক ছোট্ট ছোট্ট পাথর কাঁকড় থাকত, আমরা চলাফেরা করলেও তো থাকে। তা কি বলছেন, নিজেকে কি বলতে চাইছেন? সঙ্গ পে নকশ কদম পড়তে হ্যায় আকা কি আসদ, উসি পাথর কি তারা, उसी पत्थर की तरह। संग पे नक्श कदम पड़ते हैं आका की असद, उसी पत्थर की तरह मेरा जिगर हो जाए मेरे सरकार का दीवाना, जिधर हो जाए जिस तरफ जाए जमाना भी उधर हो जाए। अल्लाहुम्मा सल्ले अला वला अली। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মাফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ।
ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह अशहदु अल्ला इलाहा इल्लल्लाह वहदहु ला शरीका लहु वअशहदु अन्ना मुहम्मदन अब्दुहु वरसूलुहु। अल्हम्दुलिल्लाह समस्त प्रशंसा समस्त तारीफ सेई महान अल्लाह ताआलार जन्य जिनी आमादेर सकल के सृष्टि करेछेन। लक्ष कोटि दरुद ओ सालाम आकाए नामदार मुफक्करे मौजूदार सैयदुल मुरसलीन ताजुदारे मदीना दुल्हे मदीना रसूले पाक सल्लल्लाहु अलैहि वसल्लमेर उपर मुअज्जज मुकर्रम मोहतरम आमार दीन दरदी आमार इस्लाम दरदी अल्लाह वाला भाई जानेरा आमार बाबाजीरा छेलेरा बच्चारा जवान युवकेरा पर्दार अंतराले आमार धार्मिका अम्मा जानो बुनेरा आलेम हाफेज कारी ओलामा इकराम विशेष करे अल्लाह तालार हाजी बंदा गणेरा आजकेर सभा आमादेर तालबेरिया ग्रामेर कमिटी साहेबान गणेरा आमार मुजद्दद जमान दादा हुजूर पीर केवलार सिलसिलार एकनिष्ठ खादेम गणेरा सकले केमन आछेन केमन आछेन गो अल्हम्दुलिल्लाह बोलुन अल्हम्दुलिल्लाह। हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम बोलछेन যদি কেউ একবার আলহামদুলিল্লাহ বলে কবার একবার আসমান থেকে জমিন পর্যন্ত আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা যে জায়গাটা আছে একবার আলহামদুলিল্লাহ বলার ওসিলায় আল্লাহ পাক ওই জায়গাটা আপনার আমার জন্য নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। জোরে বলুন जी हाँ ओ भाई जान তাহলে এই জায়গাটাই যেখানে আজকে আপনি এসে বসেছেন এই জায়গার মর্যাদা এই জায়গার মর্তাবা আল্লাহ তাআলা কত বড় করেছেন তাহলে সেই জায়গা যে গাড়িটা দিল্লি থেকে বোম্বাই যাবে কলকাতা থেকে আপনার দিল্লি যাবে সেই গাড়িতে 2000 প্যাসেঞ্জার আছে 2000 কি 3000 প্যাসেঞ্জার আছে এই 3000 প্যাসেঞ্জারটা সম্পূর্ণ একটা লোকের উপর নির্ভর করছে তিনি কে সকলে বলুন যে 10 চাকা লরি অত বড় লরি অত মূল্যবান মূল্যবান জিনিস যায় ওতে কিন্তু অত বড় লরিটাকে বেকল করে দেয় একটা ছোট জিনিস কি জানেন ওই টায়ারের মধ্যে আছে 10 টাকা দাম প্যাঁচ খেয়ে লাগায় ওকে কি বলে ভ্যাল কি বলে ওকে ভ্যালপিন তাহলে ভাইজান তাহলে নিজেকে কতটা সচেতন হতে হয় এই জায়গাটা কোন জায়গা এটা তালবেরিয়া ভাবছেন কেন এই জায়গাটা খুব কঠিন জায়গা এখানে আপনারা বহুত বড় বড় আশা নিয়ে এসেছেন না ওই কুয়াশায় ভিজতে ওই তাবারুকের আশায় বসে আছেন না বিয়ে দেন আমাকে আমি যদি আপনাদেরকে একটা উল্টো কথা বলি আপনারা আমাকে নামিয়ে দেবেন কোনো আপত্তি নেই
আপনারা ওই শিশিরে ভিড়া তাবারুকের দিকে উঁত পেতে বসে নেই, উচ্চে ভালো বিরিয়ানি আপনার বাড়িতে হয়, ওটা একটা তাবারুক হিসাবে রাখা হয়েছে, আমরা খুশি করে লোব, সেটা একটা বাতাসা হলেও সে তাবারুক। আসামে জলসাই যায়, সারা সারা রাত জলসা হয়, একটা তাবারুক থাকে না। ঢাকা জলসা গেছি, ময়মনসিংহ জলসা গেছি, সিলেটে গেছি, কুড়িগ্রামে গেছি, আল্লাহ নিয়ে গেছেন, একটা তাবারুক নেই, সারা রাত কুয়াশায় বসে আছে, আমরা প্যান্ডেলও নেই। ওই জায়গাটাই নিজেকে সচেতন হতে হয়। এই লোকগুলো বড় আশা নিয়ে ঘর থেকে বেরিয়েছে, এই জন্য আসেনি, এই জন্য নয়। জি হ্যাঁ, এই জায়গার গুরুত্ব আলাদা, কেননা আল্লাহর মেহরবানি, আপনাদের দোয়া, আমার পীরের দোয়া। আমি তো চারটে হুজুর কেবলাকে দেখেছি, মেঘে মেঘে বেশ বেলা হয়েছে, মেঘে মেঘে বেশ বেলা হয়েছে, ভাববেন না কচি খুকা, না না, মেঘে মেঘে বেশ বেলা হয়েছে। চারটে পীর কেবলাকে দেখেছি, বড় হুজুরকে দেখেছি, মেজলা হুজুর কেবলাকে দেখেছি, সেজলা হুজুর কেবলাকে, ন হুজুর কেবলাকে দেখেছি, আব্বাজান হুজুর কেবলাকে দেখেছি, যে এই জায়গায় ওয়াজ করেছিলেন আমার রাসূলে পাক, শ্রোতা হয়েছিলেন সাহাবা ইকরাম, ওয়াজ করেছে রাসূলুল্লাহ, শ্রোতা হয়েছে সাহাবা ইকরাম, ওয়াজ করেছে পিরানে পীর দস্তগীর, শ্রোতা হয়েছে আপনার আমার মতো মানুষ, ওয়াজ করেছেন মুজাদ্দিদে জামান, শ্রোতা হয়েছেন আপনাদের বাপদাদা। রাসূলুল্লাহ ওয়াজ করেছেন, ওয়াজ করছেন দয়ার হাবিব, ওয়াজ করছেন সাহাবা একরামদের সঙ্গে আল্লাহ তালার জান্নাতের দিদার হয়ে যেত। জোরে বলেন, বেশি কথা বলবো না, খুব অল্প, আজকে মন খুব খুশি হয়ে গেছে। তালবেরিয়ার মানুষ আজকে একজনকে দাওয়াত করেছিলেন, এত মনটা খুশি হয়েছে আল্লাহর সাক্ষী, আল্লাহর কসম দিয়ে বলছি, আমার মনটা খুব খুশি হয়েছে, আজকে আপনারা একজনকে দাওয়াত করেছিলেন, যিনি হচ্ছেন বসিরহাটের জামান থেকে এসেছেন হযরত আল্লামা হযরত মাওলানা আলহাজ আবু বকর সাহেব, যে ঢোল কোম্পানি দাদের মলম নয়, বাপের বেটা, যারা আজকাল বড় বড় সাইনবোর্ড নিয়ে লোকের কাছে ঘুরছে, অমুক তমুক হন তন সাইনবোর্ড, ওইসব সাইনবোর্ড গুলোকে 20 বছর করে পড়াবে। আবু বকর সাহেব ওইসব সাইনবোর্ড ওলাগুলোকে 20 বছর পড়াবে, এত মনটা খুশি হয়েছে, কিন্তু ওনার টাইমটা কম হয়ে গেল। আমি এসে বলছিলাম কমিটি ছেলেকে, কচি আমার 1 ঘন্টা কেটে দিতে পারলি নি, আমাদের তো আজ লোক শুনছে, ইনাদের আনবেন, ইনাদের আনবেন, এ সাপের মুখে চুমু, ব্যাঙের মুখে চুমু কারবার ইনারা করে না, আল্লাহর কোরআনকে রেখে ফেড়ে বেরিয়ে যায়, থাকিস থাকবি যাবিস যা, ও দেখার দরকার নেই। কথা বুঝেছেন, খুব ভালো লাগলো হুজুরকে দেখে। যাক ভাইজান, রাসূল পাক ওয়াজ করেছেন সাহাবায়ে কেরামদের সঙ্গে, আল্লাহ তাআলার জান্নাতের দিদার হয়েছে, বড় পিসায় ওয়াজ করেছেন শ্রোতাদের সঙ্গে, হুজুর ওয়াজ করছেন শ্রোতারা শুনছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদী রাহমাতুল্লাহ আলাইহ ওয়াজ করছেন শ্রোতারা শুনছেন, হুজুরের বলা শ্রোতাদের শোনা, এই দুটো যখন এক হয়ে গেছে, লোকেদের সঙ্গে শ্রোতাদের সঙ্গে রাসূলুল্লাহর দিদার হয়ে গেছে। খাজা বাবা ওয়াজ করেছেন, হুজুর ওয়াজ করছেন, শ্রোতারা ওয়াজ শুনছেন, দুটো এক হয়ে গেল, রাসূলুল্লাহর দিদার হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার পীর উলিল আমর মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব কে আওয়াজ করেছেন,
আপনাদের মুরুব্বিরা যখন ভিতরে প্রবেশ করে গিয়েছে বক্তার মধ্যে বক্তব্যর মধ্যে ওয়াজের মধ্যে তারা যখন ভিতরে চলে গেছে যাওয়ার সঙ্গে সঙ্গে বিজলির মতো চমকে রাসূলুল্লাহ দিদার হয়ে গেছে আজকে আমি ওয়াজ করছি পিছনের ছেলে খইনি মুলছে আমি ওয়াজ করছি খইনি আমি ওয়াজ করছি তিরঙ্গা আমি ওয়াজ করছি ওরে রজনীটা দেনা রে কেন এর জন্য দায়ী কে সেই জমি তৈরি করতে পারিনি আমরা ফুল হচ্ছে না কাঁটা ফুল হচ্ছে সেই জমি আমরা তৈরি করতে পারছি না সেই চাষ আমরা করতে পারছি না জি হ্যাঁ সোনার মানিকেরা আল্লাহ আমাদের প্রত্যেকের বোধ শক্তি বাড়িয়ে দেন বলুন আল্লাহুম্মা আমিন এসেছেন বাবা খুব সামান্য সময় ওয়াজ নসিহত আল্লাহ আমাদের প্রত্যেকের বোধ শক্তি বাড়িয়ে দেন এটা মাথায় রাখবেন কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে কেবলমাত্র আল্লাহ পাক আপনাকে আমাকে তিনার ইবাদত বন্দেগি করার জন্য পাঠিয়েছেন আল্লাহ পাকের অন্য কোনো উদ্দেশ্য নয় আল্লাহ তাআলার উদ্দেশ্য হচ্ছে মানুষ আমি আল্লাহর উপাসনা করবে আমি আল্লাহর আরাধনা করবে এটাই তো কথা বুঝেছেন না বহুত মেহনত বহুত পরিশ্রম এতগুলো মানুষ বসে আছেন এই যে গোলাপ ফুলটা দেখেছেন আমার হাতে রয়েছে গোলাপ ফুল দেখেন আচ্ছা ভাইজান এই ফুলটা যখন গাছ থেকে তোলা হয় ধরে নেন গাছ থেকে যখন ফুলটা ছিঁড়ে নেওয়া হয়েছে ফুলটার মধ্যে যে সুবাস খুশবু ছিল এখন সে খুশবুটা আছে নাই তুলবার সময় ফুলটার যে রূপ যে সৌন্দর্য যে আকর্ষণ এই ফুলটার মধ্যে ছিল এখন কি সেই আকর্ষণটা এর মধ্যে আছে নাই আল্লাহ পাকের শুকর আজ থেকে 1500 বছর আগে 1600 বছর আগে আমার দয়ার নবী হাবিবুল্লাহ যে ফুলটা আপনারা আমার কাছে দিয়ে গেলেন আজ পর্যন্ত সেই ফুলের কোন খুশবু এবং তার যে সৌন্দর্য আজ পর্যন্ত এক জাররা কমেনি জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহর কসম আজকে আসরের নামাজ পড়ে মনটা খুব খারাপ জানেন বড় ভাই জানেন ইন্তেকালের পর থেকে আমার মাথা ঠিক নেই বড় ভাই জানেন ইন্তেকালের পর ঠিক কাজ করছে না আমি নিজে নিজে বুঝতে পারছি জামাত হেড অফ দা ডিপার্টমেন্ট ঠিক কাজ করছে না কথা বুঝেছেন দাদা পীর কেলার মাজারের কাছেই যেতে পারছি না এত মনটা খারাপ হয়ে যাচ্ছে মাজারের দিকে গেলেই জান হু হু করে উঠছে প্যারে হাজেরি আজকে আসরের নামাজ দরবার শরীফে পড়ে আজকে শনিবার দরবারে বসেন বর্তমান আমাদের মাথার তাজ বর্তমান আমাদের মুরব্বী হযরত আল্লামা পীর কুতুবউদ্দিন সিদ্দিকী সাহেব মেজলা হুজুর পীর কেলার মেজো সাহেব দাদা তারপরে আমার মুরব্বী আমার মাথার তাজ হযরত আল্লামা পীর কলিমুল্লাহ সিদ্দিকী সাহেব বড় ভাইজান পীর কেবলা এই তো পরস্পর এটাই তো ইলমে তাসাউফ এটাই তো ইলমে বাতিনি এটাই তো মুজাদ্দেদের জামানের ফায়েজ মেজো ভাইজানের কাছে গেলাম সালাম দিয়ে পাশে বসলাম দেখি কলকাতা থেকে দুটো খুব বড় বড় ডাক্তার এসেছে হিন্দু দুজন হিন্দু ভাই বড় বড় ডাক্তার এবং তাদের নিজস্ব নার্সিং হোম আছে মেজো ভাইজান পীর কেবলা কথা বলছেন এ কথা সে কথা বলতে বলতে ইংলিশে কথা হচ্ছে কথা বুঝেছেন ইংলিশ তো আমি ঠিক মতো বুঝি না ঠিক মতো জানি না
আবার উনি ব্যাখ্যাও করছে বাংলাতে বলেও দিচ্ছেন মেজো ভাইজান। তবে একটা কথা যাবার সময় বলে গেলেন ভাইজান, লাস্টে যাবার সময় একটা কথা ওই দুটো ডাক্তার বলে গেলেন হুজুর পীর কেবলাকে, যে হযরত আল্লামা পীর কুতুবউদ্দিন সিদ্দিকী সাহেব দাদা হুজুরের হাতের বায়াত, কি মনে করেছেন দাদা হুজুর কেবলার হাতের বায়াত, মুজাদ্দেদে জামানের মুরিদ উনি, যে যাবার সময় বলে গেলেন পীর সাহেব, পীর সাহেব তবে ইসলাম ধর্ম সম্পর্কে যতটুকু জেনেছি, ধর্ম সম্পর্কে যতটুকু জানি, ইসলাম ধর্মের উপরে কোন ধর্ম নেই, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বলে গেল, আজকে কথা বুঝেছেন, কোথায় বড় বড় গাছগুলো আচার খেয়ে পড়ে যাচ্ছে, কেঁদে কেঁদে বলছে ওরে কুরুল তোর বাপের ক্ষমতা আছে আমাকে কাটার, কিন্তু তুই আমায় কেটে ফেলবি কেন, তোর মধ্যে আমার জাত ভাই ঢুকে গেছে, কুরুলের বাঁট ওটা গাছেরই বংশ, বিশাল বড় বড় গাছ, কলাত গুলো দেখবেন কলাতেরও যে বাঁট কলা থাকে ওটাও দেখবেন কাঠের, শেষ করে দিলে আল্লাহ দিন ইসলামকে বললে বিশ্বাস করবেন না, ইহুদি নাসারা খ্রিস্টান গায়ের কম বেঈমান মুশরিক তাদের দ্বারাতে ইসলামের যা ক্ষতি হয়েছে, যে কিছু কিছু নামধারী বোর্ডধারী এরা বেশি ক্ষতি করে ফেলেছে, আল্লাহ খায়ের করে, কত কষ্টের জিনিস আমার হুজুর পাকের একটু মায়া নেই, এক জাররা মায়া নেই, আমার হুজুর দাঁত দিলেন, আমার হুজুরের মাথা ফাটিয়ে দিল, একটু মনে লাগছে না? হ্যাঁ, এখানেও আটাকাটি না ভাইয়া, আমার দোস্ত আমার ও আমার দিন দরদিরা ও আমার আল্লাহওয়ালা গণেরা ও ভাইজানেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ, আপনার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার দীন ইসলাম প্রচার করেছিলেন, প্রসার করেছিলেন, ও সোনার মানিকেরা ও আমার তালবেরিয়া এলাকার মানুষেরা, আমার নবী পাকের কালেজার খুনটা পানি হয়ে গিয়েছে, নবী আমার একটা কথা বলে গেলেন, আমি রাসূলুল্লাহ বিদায় হজের সময় আল্লাহ তাআলার কাবা শরীফের ওখানে দাঁড়িয়ে আমার রাসূলুল্লাহ কয়েকটা কথা বলে গিয়েছিলেন, তার মধ্যে একটা কথা হলো আমি রাসূলুল্লাহ তোমাদের মধ্যে কালো চামড়া সাদা চামড়া, কালো চামড়া সাদা চামড়া যেটা তোমাদের মধ্যে অশান্তি আছে আমি রাসূলুল্লাহ ওটা মিটিয়ে দিয়ে আমি তোমাদেরকে একে অপরের ভাই করে দিয়ে গেলাম। আমাদের সমস্ত বিভেদগুলো রাসূলুল্লাহ মিটিয়ে দিয়ে গেছে, কথা বুঝেছেন না? টাইম আছে, টাইম আছে, দেখছেন না মোবাইলে, মোবাইলে দেখছেন না, এই যে মোবাইল খুললেই বেরোচ্ছে ভুঁড়ি কাটা, হাত কাটা, বুক ফাড়া, খুঁচা মেরে গীতে তুলে রেখে দিয়েছে, দেখছেন না? হাজার হাজার মানুষ দেখলো, নেটে দেখছে, মোবাইলে দেখছে, ফেসবুকে দেখছে, কি করছে? লজ্জা লাগে না, লজ্জা করে না আমাদের? টাইম আছে, টাইম আছে ওসবের? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘর মে আগ লাগ গই ঘর কে চিরাগ সে,
ইসলামে অশান্তি গায়ের কমের জন্য নয় আমাদের জন্য। ভাই আমার দোস্ত আমার ও আমার সোনার মালিকেরা ও আমার আল্লাহওয়ালা গণেরা একবার লক্ষ্য করে দেখুন আমার দয়ার নবী আমার আল্লাহ তাআলার দ্বীন ইসলাম প্রচার করছেন বাবা প্রসার করতে লেগেছে অল্প অল্প সংখ্যক মানুষ ইমানের কালেমা পড়ে মুসলমান হতে লাগলো সীমিত সংখ্যার মানুষ আজকে লক্ষ্য করুন তাম দুনিয়াতে আপনি যে জায়গাতে যাবেন ওই জায়গাতে ইমানের কালেমা পাওয়া যাচ্ছে জোরে বলুন সুবহানাল্লাহ আরো জোরে বলুন সুবহানাল্লাহ আমেরিকা যাবেন সেখানেও মুসলমান রাশিয়া যাবেন সেখানেও মুসলমান জার্মান জাপান ফ্রান্স ইংল্যান্ড চলে যান মসজিদের আজানের আওয়াজ শুনতে পাবেন জি হ্যাঁ লিল্লাহিয়াত খুলুসিয়াত দলে ভিড়ানোর ব্যাপার নয় নিউটন দলে ভিড়ানোর ব্যাপার নয় মেহনত ছেড়ে দেন কেন না আমরা জানি বাবা খুব কঠিন জায়গায় এসে যাচ্ছে ভাই আমার দোস্ত আমার ও আমার দিনদরদীরা ও আমার আল্লাহওয়ালা গণেরা ও ভাই জানেরা একবার লক্ষ্য করুন দুনিয়ার জমিনে একজন ইংলিশ গায়িকা ছিল বাবা তার নাম হলো মাইকেল জ্যাকসন মাইকেল জ্যাকসন এই কিছুদিন আগে মারা গেল মাইকেল জ্যাকসন এত দিন হয়ে গিয়েছে 1500 বছর 1600 বছর এক জাররা খুশবু কমলো না সৌন্দর্য কমলো না এক জাররা কমেনি বাবা মাইকেল জ্যাকসন ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছিল ও সোনার মানিকেরা লক্ষ্য করুন মুহাম্মদ আলী কেলে এতদিন হয়ে গিয়েছে কোন সৌন্দর্য পরিবর্তন হয় না কোন খুশবু পরিবর্তন হয় না লক্ষ্য করুন বাবা ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন ও ভাইজানেরা মুহাম্মদ আলী কেলে যখন সে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল বাবা মুহাম্মদ আলী কেলে যে ইমানের কালেমা পড়েছে পকেটের মধ্যে সবসময় একটা ডিসলাই থাকতো জীবনে কোনোদিন বিড়ি খাইনি সিগারেট খাইনি স্মোকিং করেনি কিন্তু পকেটে ডিসলাই মুহাম্মদ আলী কেলে যখন ইমানের কালেমা পড়লেন জিজ্ঞাসা করা হলো স্যার আপনি তো কোনোদিন স্মোকিং করেন না আপনি তো কোনোদিন ধূমপান করেন না কিন্তু আপনার পকেটে ডিসলাই কেন মুহাম্মদ আলী কেলে খ্রিস্টান ধর্মের মানুষ ওই সময় তিনি বলেছিলেন একটা কথা কি জানেন যে শোনো আমার মনের মধ্যে যখন কোনো খারাপ জিনিস জাগে আমার মনের মধ্যে যখন কোনো নোংরা জিনিস জাগে আমি সঙ্গে সঙ্গে আমার পকেট থেকে ম্যাচিসটা বের করে জ্বালিয়ে আমার গায়েতে আমি ঠেকাই গায়ে ঠেকাই যখন আমার কষ্ট লাগে উড়ে যাই সহ্য হচ্ছে না সঙ্গে সঙ্গে আমি ডিসলাইটটা ফেলে দিই আগুনটা ফেলে দিই তখন এই মনে মনে করি যে সামান্য এতটুকু আগুনের কষ্ট যদি সহ্য করতে না পারি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার গজবের জাহান্নামের কষ্ট কি করে সহ্য করব জোরে বলুন সুবহানাল্লাহ শিক্ষালেন ওখান থেকে শেখেন কোনো পরিবর্তন নেই ভাই আমার দোস্ত আমার ও আমার দিনদরদীরা ও আমার আল্লাহওয়ালা গণেরা আপনার আমার নবী পাক যখন আল্লাহ তাআলা দ্বীন ইসলাম প্রচার করলেন বাবা কাফের দলেরা বেঈমানের দলেরা আমার নবী পাককে তারা ওই সময় বলেছিলেন ও ভাই জানেরা আমার নবীকে তারা বলেছে এ নবী মুহাম্মদ এ নবী মুহাম্মদ এক কাজ করো
छयमास तुमी आमादेर देवीर उपासना करो आम्रा छयमास तुमार आल्लार उपासना करब तुमी छयमास आमादेर देवीर पूजा करो आम्रा छयमास तुमार आल्ला के मानब ओ भाईजानेरा आल्लार नबी दयार नबी आमार एमन समय आल्ला पाक कुरान शरीफ नाजिल करे दिलेन बिस्मिल्लाहिर रहमानिर रहीम कुलिया अय्युहल काफिरून ला अबुदु मा ताबुदून वला अंतुम आबिदून मा अबुद वला अना आबिदुम मा अबदतुम वला अंतुम आबिदून मा अबुद लकुम दीनुकुम वलिया दीन ओ सुनार मानिकेरा आमार आल्लाह पाक बोलेछिलेन हे नबी मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम आपनी ओदेरके बोले दें ओदेरके जानिए दें तुमरा जार उपासना करो आमी रसूलुल्लाह तार उपासना करी ना तुमरा जार आराधना करो आमी रसूलुल्लाह तार आराधना करी ना उपासना करी ना आमी रसूलुल्लाह जार उपासना करी तुमरा तार उपासना करो ना तुमार धर्म तुमार काछे आमार धर्म आमार काछे ओ सुनार मानिकेरा कत बड़ बड़ अफार एसेछे सेई समय आमार दयार नबी आमार निजेर मतो एक पा तिनि चलते पारेनि जोरे बोलुन सुभानाल्लाह अत सहज इस्लाम धर्म एमनी नय एखनो पर्यन्त आपनार काछे लड়বড়ে হয়ে গেছে আমার কাছে লড়বড়ে কিন্তু এমন মানুষ আছে এক জাররাসে লড়বড়ে নয় মজবুতি আমাদেরকে সেই জায়গাটা অংশগ্রহণ করতে হবে আমাদেরকে ওই জায়গাটা দখল করতে হবে কথা বুঝেছেন না কেন সামান্য দিন অল্প আল্লাহ পাঠিয়েছেন দেখছেন না বড় ভাইজান পীর কেবলা চলে গেলেন হযরত আল্লামা পীর সাইফউদ্দিন সিদ্দিকী সাহেব এই বড় ভাইজান ইন্তেকালের পর বললে বিশ্বাস করবেন না ফুলপুরা শরীফের গ্রামে এই কদিনের মধ্যে প্রায় 30 জন মানুষ মারা গেছে এত পটপট লোক মরছে ঘুম থেকে উঠছি সকালবেলা বুক যেন ধড়াস করে উঠছে বাবা ফের কার খবর পাবো রে ফের কেউ খবর দেবে নাকি রোজ মরার খবর শুনছি মৃত্যুর খবর রোজ কোন দিন হয়তো আপনার আমার নামটা হয়তো হেঁকে দেবে বিশেষ ঘোষণা বিশেষ ঘোষণা কি করলেন কি করলেন একটু চেষ্টা করেন আল্লাহ আমাদের প্রত্যেকের বোধ শক্তি বাড়িয়ে দেন বলুন আমিন একটু চেষ্টা করেন সোনা আল্লাহর ইবাদত দুনিয়া আমাদের চিরকালের জায়গা নয় যত বড় বড় পীর মাশায়েখ ওলি বুজুর্গানে দিন যারা এমনি হয়ে যায়নি আল্লাহর ইবাদত করে হয়েছে পলিটিক্স করে নয় রাজনীতি করে নয় সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে যে যেমন পাচ্ছ বলছো এইভাবে নয় তাদের মধ্যে ছিল না দরদ তাদের মধ্যে ছিল ভক্তি তাদের মধ্যে ছিল ভালোবাসা তাদের মধ্যে ছিল মানুষকে আল্লাহর সঠিক পথটা বলে আহ্বান করে ডেকে নেওয়া তার জন্যই আজকে ছুটছে ভাই আমার দোস্ত আমার ও আমার সোনার মানিকেরা ও আমার আল্লাহ ওয়ালা গনেরা আপনার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলা দ্বীন ইসলাম প্রচার করেছিলেন বাবা প্রসার করেছিলেন বাবা মক্কার মানুষেরা আমার নবীকে নবী বলে মেনে নেবে না নানান রকম ভাবে আল্লাহর নবীর উপরে জুলুম হয়েছে অত্যাচার হয়েছে নবী পাককে শেষ করার শহীদ করার চক্রান্ত লিয়েছে বাবা কিসের জন্য একমাত্র আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য কোরআনকে হাদিসকে জিন্দা করার জন্য
আল্লাহ তাআলার কিতাবটাকে মানুষের কাছে প্রচার করে দেওয়ার জন্য তারা কত চেষ্টা করেছে বাবা। ও ভাইজানেরা মক্কার মানুষেরা আমার নবীকে নবী বলে মানবে না, নবী আমার কষ্ট পেয়ে গেলেন, সীমিত মানুষ ঈমান এনেছিলেন, হযরত সিদ্দিক আকবর ঈমান আনলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনলেন, হযরত বিলাল ঈমান আনলেন, আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনলেন। সীমিত মক্কার মানুষ মানছে না। রাসূল আমার চেষ্টা করলেন, মক্কার মানুষ যখন মানছে না তাহলে এক কাজ করা যাক, একটু তায়েফের জমিনে যাই, মক্কা থেকে কিছু কম বেশি 150 কিলোমিটার রাস্তা হেঁটে, পায়ে হেঁটে যে লজ্জা লাগে না আমাদের ইসলামটাকে যে যার মতো করছি না, কথা বুঝেছেন ভাই আমার দোস্ত আমার ও আমার সোনার মানিকেরা? নবী আমার তায়েফের জমিনে গেলেন আল্লাহর দিনকে প্রচার করার জন্য, আল্লাহর ইসলামকে প্রচার করার জন্য, আল্লাহ তাআলার ওহাদানিয়াত প্রচার করার জন্য। মেনে নেবে না, মেনে নেবে না তারা রাসূলুল্লাহকে মেনে নেবে না। ও সোনার মানিকেরা ও আমার আল্লাহ ওয়ালা গনেরা, এমন সময় আল্লাহ তাআলার ওয়াহদানিয়াত প্রচার করতে করতে নবী পাকের উপরে তারা মার পর্যন্ত আরম্ভ করেছিল বাবা, আল্লাহর রাসূলকে তারা মেরেছে, বলুন না নাউজুবিল্লাহ। হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কত জীবের ক্ষমতা তাদের, তাদের হাতে কত ক্ষমতা, হুজুরকে মারলো আল্লাহর দিনের জন্য। এক হচ্ছি কোথায় যাচ্ছিস তাড়াতাড়ি, কথা বুঝেছেন না ভাই আমার দোস্ত আমার ও আমার সোনার মানিকেরা? নবী পাককে মারতে আরম্ভ করেছে, আল্লাহ কি নবী খুঁজে পাই না তোমাকে নবী করলো, আল্লাহ কি মানুষ খুঁজে পাই না তোমাকে নবী করেছে, আল্লাহ যদি নবী করে তাহলে তোমার মতো লোককে নবী করবে কেন? নবী আমার তায়েফে গেলেন যাতে একটু আসান হয়, আরাম হয়, মক্কার চাইতে একটু আরাম পাবো, আরাম তো দূরের কথা, আরো কষ্ট বেড়ে গেল বাবা। আমার রাসূলুল্লাহকে তারা পাথর মারতে লাগলো, মারতে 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 মারতে, ও সোনার মানিকেরা ও সোনার চাঁদেরা, আমাদের মেয়ে ছেলেরা যেমন গোস্তকে ছুরি দিয়ে মেরে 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 কিমা তৈরি করে, আমাদের মায়েরা বাড়িতে গোস্তকে কাঠের উপরে রেখে ছুরি দিয়ে মেরে মেরে কিমা তৈরি করে বাবা, আমার দয়ার নবীর পিঠে এত পরিমাণ পাথর মারা হলো, আমার সোনার নবীর পিঠটা কিমার মতো হয়ে গিয়েছিল বাবা, এত মার মেরেছে পিঠটা কিমার মতো হয়ে গেছে, খুন গড়িয়ে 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 কদম মোবারক দিয়ে হুজুরের খুন ঝরে ঝরে পড়ছে। আপনার আমার জন্য, আপনার আমার জন্য। হ্যাঁ, নবী আমার ওখান থেকে আর হাঁটতে পারলেন না, গোটা শরীরটাও অবাস হয়ে গিয়েছে, ও সোনারে মানিকেরা নবী আমার ওই জায়গাতে বসে গেলেন, এমন সময় দেখা যায় আমার নবী পাখের হাতে কয়েকজনা 5-7 জনা আল্লাহ তাআলার জেন বান্দা এসে, আল্লাহ তাআলার জেন বান্দা এসে আমার রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এই সর্বপ্রথম জেন ঈমান এনেছিল তায়েফের জমিনে, সর্বপ্রথম জেন ঈমান আনলো তায়েফের রাস্তায়। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে আমি আল্লাহ আমার ইবাদতের জন্য তৈরি করেছি,
जेन प्रथम ईमान आल्लो हुजूरेर हाते जी अल्लाह तालार वहदानियतेर उपर स्वीकार करलेन जेन सम्प्रदाय गणेरा अल्लाहर नबी के बोलेछिलेन या रसूल अल्लाह हे या हबीब अल्लाह हुजूर गो आमरा आपनार संगे थाकबो আমরা বাড়ি যাব না আমরা দেশে যাব না আমরা সর্বসমাতে আপনার খেদমতে থাকব আপনার কাছে থাকব আল্লাহর নবী বলেছিলেন না না আমার সঙ্গে তোমরা থেকো না তোমরা যে যার দেশে চলে যাও যে যার বাড়িতে গিয়ে যে যার এলাকায় গিয়ে আমার আল্লাহ তাআলার ওয়াহদানিয়তটা প্রচার করো ইসলামটাকে প্রচার করো জেন সম্প্রদায় গণেরা নবী পাকের হাতে হাত দিয়ে ঈমানের কালেমা পড়ে জেলার জায়গাতে চলে গেলেন নবী আমার আবার তায়েফের দিকে চলে যাচ্ছেন ও সোনার মানিকেরা যেতে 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 আমার নবী পাকের এত গা থেকে খুন বেরিয়েছে আমার রাসূলুল্লাহর গা থেকে এত লহু খুন বেরিয়েছে বাবা রক্ত বেরিয়েছে খুন বেরিয়েছে হুজুর পাকের পায়ের জুতার সঙ্গে আমার রাসূলুল্লাহর পাটা সেটে বসে গিয়েছে বাবা আমার নবী পাকের পায়ের সঙ্গে পা জুতার সঙ্গে এক সঙ্গে সেটে বসে গিয়েছে নবী আমার আর চলতে পারছেন না ওই জায়গাতে আল্লাহর নবী আবার বসে গেলেন বসে গিয়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলে মুনাজাত করে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে বলেছিলেন রব্বে আল্লাহ আয় আমার আল্লাহ রব্বে আল্লাহ আয় আমার আল্লাহ আপনি আমাকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন আমি রাসূলুল্লাহ আপনার দায়িত্বটা যেন সঠিকভাবে আদায় করে নিতে পারি যে কি কষ্টের জিনিস হ্যাঁ মোল্লা মলি সাহেব গুণ শেষ করে ফেললে ইসলামটাকে শেষ করে দিলে আলেমরা আগে জান্নাতে যাবে আবার আলেমরাই আগে জাহান্নামে যাবে বলুন নাউজুবিল্লাহ আরে জোরে বলেন নাউজুবিল্লাহ হ্যাঁ কিয়ামতের ময়দানে আমাদের মতো কিছু হুজুর সাহেব সুফি সাহেব হাজী সাহেব গাজী সাহেব হাজির হবে আল্লাহ আমি হাজী হাজী হ্যাঁ এই খাতা নিয়েছো তো হাজীদের খাতা পড়া হবে পৃষ্ঠা উল্টে উল্টে নেই আরে হাজী নাম নেই কেন ও লোক দেখানো না আল্লাহ আমি মাওলানা পৃষ্ঠা খোলো এই দেখো তো চাটে নাম আছে কি আল্লাহ নেই ও পয়সা এইসা চিজ গোলমাল করে দিয়েছিস হারাম কে হালাল হালাল কে হারাম নেই হ্যাঁ আমি শহীদ আল্লাহ খাতা শহীদ নেই লোক দেখা না লোক আমাকে শহীদ বলবে নাউজুবিল্লাহ ভুলে যান ভয়ঙ্কর জায়গা ভয়ঙ্কর জায়গা আমার পীর কেবলাকে দেখেছি হাউ হাউ করে কানতেন আব্বাজান ছোট হুজুর পীর কেবলাকে আমি তো সর্বপ্রথম মুরিদ হয়েছিলাম আব্বাজানের হাতে প্রথম মুরিদ আমি আব্বাজানের হাতে আব্বাজান ইন্তেকালের পর আমি মুরিদ হয়েছিলাম মেজলা হুজুর কেবলার হাতে মেজলা হুজুর কেবলা ইন্তেকালের পর বড় ভাইজান হযরত আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেবের হাতে আমি মুরিদ বড় ভাইজান ইন্তেকাল হয়ে গেছেন এই কদিন হলো আবার আল্লাহর মেহেরবানি নিতে হবে এক জায়গায় ঠেকাতে হবে হুজুর চলে যাওয়ার পরে সিদ্দিক আকবরের হাতে হাত দিয়ে সবাই ধরেছিলেন সিদ্দিক আকবর চলে যাওয়ার পরে হযরত ওমরের হাত ধরেছিলেন ধরতে হবে একটা ঠেকাতে হবে পীর আপনার মুজাদ্দেদে জামান কিন্তু একটা পরস্পর জিঞ্জির চেন ঠেকিয়ে রাখতে হয় আমার ন হুজুর কেলা বলতেন বাবা যে জানে কল শেখাই ফল ন হুজুর কেলা বলতেন যে জানে কল শেখাই ফল খবরদার গোলমাল করুন পিয়ারে হাজেরে যাক যে কথা বলতে চাইছি ভাইজান কি কষ্ট করেছেন তিনারা কি মেহনত
এই দিন ইসলামের জন্য তিনারা দিয়ে গেছেন। হ্যাঁ ভাইরা আমার দোস্ত আমার ও আমার সোনার মানিকেরা, নবী আমার ওই জায়গাতে আর উঠতে পারলেন না, ওই জায়গাতে চুপ করে বসে রয়ে গেলেন। হঠাৎ তায়েফের জমিনে আমার হুজুর পাক যখন চোখটা তাকালেন, চোখটা খুললেন, আল্লাহর নবী দেখতে পেলেন সামনে একটা বিরাট বড় আঙ্গুরের বাগান। ও ভাই জানেরা, তায়েফের জমিনে ওই আঙ্গুরের বাগান গাছটা, ওই আঙ্গুরের বাগান এখনো তায়েফের জমিনে আছে। হুজুর পাক যে গাছের গোড়ায় বসেছিলেন ওই গাছটাকে এখনো সাহাবা গাছ বলা হয়, ওই গাছটা এখনো রয়েছে। বাবা লক্ষ্য করুন, তায়েফের জমিনে আল্লাহর নবী আমার আর হাঁটতে পারছেন না, ওই জায়গাতে আঙ্গুরের বাগান দেখতে পেলেন। ওই আঙ্গুরের বাগানটা তার মালিক হলো বাবা দুইজনা, দুজন মালিক গায়ের পর, একজন নাম হচ্ছে উদ্বা, একজন নাম হচ্ছে সাইবা। আঙ্গুরের বাগান হুজুর চেয়ে আছেন, দুজনা মালিক বাগানের গায়ে দাঁড়িয়ে আছে, একজন গোলাম গাছের গোড়ায় পানি দিচ্ছে, চাকর পানি দিচ্ছে। এই হে গোলাম এদিকে এসো, ওই যে দূরে একটা লোক বসে আছে গোটা শরীরটা খুনে লাল, কার জন্য? হ্যাঁ ওই যে লোকটা বসে আছে, যাও যাও আমার আঙ্গুরের বাগান থেকে এক থলা আঙ্গুর পেড়ে নিয়ে ওই মানুষটাকে দিয়ে এসো, ওই লোকটাকে দিয়ে এসো। গোলাম তাড়াতাড়ি করে বাবা ও সোনার মানিকেরা আঙ্গুরের বাগান থেকে বেরিয়ে এক থোড়া আঙুল নিয়ে গিয়ে আমার দয়ার নবীর সামনে হাজির করা হলো। কে বাবা? আপনার জন্য আমার মনিব এক থোড়া আঙ্গুর পাঠিয়ে দিয়েছে। নবী আমার আঙ্গুরটা নিলেন, রসুল আমার আঙ্গুরটা নিয়ে আঙ্গুরের থোড়া থেকে এক পিস আঙ্গুর, মাত্র একটা আঙ্গুরকে আল্লাহর নবী ছাড়িয়ে গালের মধ্যে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে যেমনি আঙ্গুরটা গালে দিলেন, ওই পাশে দাঁড়িয়ে ছিল গোলাম, ওই যে পাশে দাঁড়িয়ে ছিল চাকর গোলাম আল্লাহর নবীর মুখের দিকে তাকিয়ে বলেছিলেন, কে বাবা আপনার পরিচয়টা দেন। জীবনে কত জ্যোতিষীর কথা শুনেছি, জীবনে কত মনীষীর কথা শুনেছি, জীবনে কত জ্ঞানী গুণীর কথা শুনেছি, আপনি এমন একটা কথা বলে আঙ্গুরটা খেলেন যে কথাটা জীবনে কোনোদিন শুনি না, এমন একটা কথা বললেন যে কথাটা আমাকে যেন অন্য একটা দিক নির্ণয় করে দিচ্ছে, আপনার কথাটা এমন একটা কথা যেন মনে হয় অন্য একটা দিকের ইশারা করে দিচ্ছে। আল্লাহর নবী বলেছিলেন, হে গোলাম, হে গোলাম তোমার বাড়ি কোথা? হে গোলাম তোমার ঘর কোথা? গোলাম বলেছিলেন, আমার বাড়ি হলো আমার দেশে। আল্লাহ পাক একজন নবীকে পাঠিয়েছিলেন, আমার দেশে একজন নবী এসেছিলেন যিনার নাম হযরত নবী ইউনূস আলাইহিস সালাম, আমার বাড়ি হলো ইউনূস আলাইহিস সালামের দেশে, আমি এই জায়গাতে কাজ করতে এসেছি, আমি এই জায়গাতে মেহনত করতে এসেছি, আমার বাড়ি হলো ইউনূস আলাইহিস সালামের দেশে। আল্লাহর নবী বলেছিলেন, হে গোলাম ইউনূস আলাইহিস সালাম আমার ভাই, আল্লাহ তাআলা উনাকে আমার ভাই করেছে, কেননা উনিও ছিলেন নবী, আমিও হলাম আখেরি জামানার নবী, নবী মুহাম্মদ। হে গোলাম তুমি যদি আমার হাতটা ধরে আল্লাহ তাআলার ওয়াদানিয়া স্বীকার করে নিয়ে তুমি যদি মুসলমান হয়ে যাও, আমি নবী মুহাম্মদ বড় খুশি হয়ে যেতাম। বলার সঙ্গে সঙ্গে ওই গোলাম আমার নবী পাকের হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। কি করেছেন আপনার আমার জন্য? মাসকে মাস হাজির নেই, মুসলমানের ছেলে
कदम मुबारक फुले फेटे हुजूरेर खून जड़िए छे। हाँ आमादेर की एक बारो मने पड़छे ना, एक बारो नय, एकटू चेष्टा करे अल्लाह आमादेर प्रत्येक के ईमानदार करें, बोलुन आमीन। बाबा जी दुनिया चिरकालेर जायगा नाई, शुना हाथ जोड़ करछि, आमी तोमादेर पीरेर बेटा, तोमादेर काछे हाथ जोड़ करछि, ईमानेर कलेमा पड़ेछि, मुसलमान हयेछि, आल्लाहर इबादत नामाज पढ़े, नामाज पढ़े, नामाज छाड़ा नाजात नेई। আল্লাহ সিদ্দিক বংশ দেখবে না, আল্লাহ সৈয়দ বংশ দেখবে না, বড় বড় ডিগ্রি আলেম হাফেজ কারি মাওলানা মুফতি ডিগ্রি দিতে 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 চারটে লাইন শেষ হয়ে গেছে খালি ডিগ্রিতে। এত ডিগ্রি দিয়েছিস বাবা, একটু মরহুম ডিগ্রিটা দিয়ে দে না। হ্যাঁ আল্লাহ দেখবে না, আল্লাহ দেখবে কি দুনিয়ার জমিনে কতটা ইবাদত বান্দেগি করে আমার কাছে এসেছো, কি করে এলে, কি ইবাদত করে এলে। আব্বাজান ছোট হুজুরকে বলতেন না, আব্বাজান বলতেন শীতরৌদ্র নানান কষ্ট জড়িত পাথরে নীরবে পড়িয়া আছে কাতারে কাতারে, দেখেন না আজকে খালি এখনই হয়ে গেলে হয়, গাড়ি চেপে এইছি অ্যাম্বুলেন্স করে ঘর যাব, গাড়ি করে এইছি আল্লাহর হুকুম হয়ে গেলে মুখে চোখে চাদর ঢাকা দিয়ে অ্যাম্বুলেন্সে তুলে দেবে, ফোন হয়ে যাবে হয়ে গেছে, কাজ মিটে গেছে। বড় ভাইজান বলতেন, আহ শেষ কথা, বড় ভাইজান পীর কেবলার শেষ কথা কি কচি, বড় ভাইকে বলছে কেলিমুল্লাহ ভাইকে, আর বড় ভাইজানকে বলছেন সাইফুদ্দিন ভাই বলছে কেলিমুল্লাহ, যে কেলিমুল্লাহ দুনিয়া খুব কঠিন পড়ে গেছে রে, দুনিয়া খুব কঠিন পড়ে গেছে, সময় খুব কঠিন পড়ে গেছে, আহ কি জিনিস চলে গেল। আজকে আমি বক্তব্য দিচ্ছি, আপনারা এতজন বসে আছেন, আমরা বসে থাকলে অনেক লোক বসে থাকে, আপনারা আমাদের কাছ থেকে লিখছেন কিন্তু আমরা লব কার কাছ থেকে, আমাদের লিবার জায়গাগুলো ছোট হয়ে যাচ্ছে, আমাদের কাছ থেকে লিবার জায়গা বড় হচ্ছে, এত লোক বসে আছে কিন্তু আমরা যেখানে যে নিতাম যে জায়গায় বসে ওখানের কথা তো আপনারা বুঝতে পারবেন না, ওখানে তো একটুখানি চিমটি কাটা লেবে গোটা শরীরটা বুঝতে পারবে এই জায়গায় চিমটি কাটছে, বেরেন বুঝে নাই এই জায়গাটাই হচ্ছে, ইশারায় ইশারায় এমন এক একটা কথা বলতেন যে কথার দ্বারাতে অনেক কিছু জিনিস, একটা ছোট্ট জিনিসের মধ্যে হাজার জিনিস জড়িয়ে থাকত। জ্ঞানী মানুষের কথা, জ্ঞানী মানুষের কথা, ভারতের প্রধানমন্ত্রী মোদিজি যে বক্তব্য দেয় জানেন ওই বক্তব্যটা কি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বক্তব্য দেয় নিজের পেট গরমের কথা বলে নাকি, যে না 500 লোক রাখা আছে, 500 লোক মমতা ব্যানার্জির রাখা আছে বড় বড় লয়ার, তারা 500 জন বসে একটা বক্তব্য ঠিক করে দেয়, বসে ঠিক করে তামাম ওয়ার্ল্ড কে মাথায় রেখে বক্তব্য ঠিক করে মুখ্যমন্ত্রীর হাতে দিয়ে দেয়, মুখ্যমন্ত্রী কাগজটা দেখে মাইকে পট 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 করে বলে দেয়, দেখেন না টিভিতে দেখেন না মুখ্যমন্ত্রী কথা বলছে সামনে কাগজ রেখে, কেন বলছে, ওকে করে দিয়েছে এর এদিকে ওদিকে যেও না, এইভাবে বলে বেরিয়ে আসবে, আমাদের সব লাইন করা আছে, গোলমাল হলে কুতা দিয়ে কেটে পালাতে হবে, সে আমাদের লাইন করা আছে, কথা বুঝেছেন, জ্ঞানী মানুষ একটা একটা কথা বলতেন বড় ভাই জান, আহ চলে গেল ভাই, আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাক বড় ভাই জান পীর কিবলাদের আল্লাহ হায়াত দারাজ করেন, বলুন আমিন। দরবারের মানুষ আপনারা মুজাদ্দিদ জামানের দরবারের মানুষ, খবরদার এদিক ওদিক করবেন না, এদিক ওদিক করবেন না, চুপ করে বসে থাকেন, আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ ঠিক পরস্পর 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 আল্লাহ ঠিক চালিয়ে দেবে, কায়ামত পর্যন্ত আল্লাহ রাখবেন ইনশাআল্লাহ।
যাক ভাইজান, যে কথা বলতে চাইছি আমি, আল্লাহর দিন ইসলামের জন্য কত কষ্ট করেছেন আল্লাহ, আমাদের তার তুলনায় আমরা তো কিছুই করতে পারলাম না। আল্লাহ আমাদের প্রত্যেকের বোধ শক্তি বাড়িয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। এটা মুহাব্বতে দর্শ, আল্লাহুম্মা ওয়ালা আলি সব রোজে উনকা তসওয়ুর মে রাখনা, এ আকীদত নহীঁ হ্যায় তো ফির অউর ক্যা হ্যায়। সব রোজে উনকা তসওয়ুর মে রাখনা, এ আকীদত নহীঁ হ্যায় তো ফির অউর ক্যা হ্যায়। হামারে লিয়ে হর সিতম হ্যায় উনকা সাহানা, এ ফানাত নহীঁ হ্যায় তো ফির অউর ক্যা হ্যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ولا علي আমার দিনদার ইমানদার ভাইরা, আল্লাহ পাকের দরবারে দোয়া চাইবো। দোয়া চাওয়ার আগে ভাইদেরকে আবার বলছি, আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজি করেন, বলুন আমিন। মসজিদে আসেন, যারা বছরে দুদিন আসেন, ঈদুল ফিতর ঈদুল আজহা, আমি তাদেরকে বলছি বাবু অন্তত সপ্তাহে একদিন করে, যারা বছরে দুদিন তারা সপ্তাহে একদিন, যারা সপ্তাহে একদিন আসেন আমি তাদেরকে বলবো অন্তত রোজ একবার করে, নামাজ ছাড়া নাজাত নেই। এটা ভালো করে জেনে নেন, এটা ভালো করে কোন কোন কথা আপনি মাথায় রেখেছেন আমার দেখার দরকার নেই, অনেক কুনজ করেছেন মাশাআল্লাহ। আমার ভাতিজা, আমার ভাইপো হযরত আল্লামা পীর আলী আকবর সিদ্দিকী সাহেবের বড় সাহেবজাদা হযরত আলহাজ মাওলানা মুহাম্মদ পীর জাদা আব্বাস সিদ্দিকী সাহেব এসে ওয়াজ করে গেলেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে আরো সব বক্তারা পরস্পর ওয়াজ করলেন, কোনটা কার কি মাথায় আছে আমার দেখার দরকার নেই, কে কোনটা পেয়েছো জানি না। আমি একটা কথা আপনাদেরকে বলছি, ভালো করে বেরেনে ঢুকিয়ে এলেন, নামাজ ছাড়া নাজাত নেই, নামাজ ছাড়া নাজাত নেই। জি হুজুর কি বলছেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ মুমিনদের জন্য আল্লাহর দিদার। জোরে বলেন, আরো জোরে বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। হুজুর বলছেন নামাজ জান্নাতের চাবি, জান্নাতের চাবি। ওদের বট গাছ না হলে হবে না, ওদের আসুদ গাছ না হলে হবে না, ওই মোড়ে ধনপুতা শায়ের বাজার মোড়েই দিয়া আছে মন্দির, মন্দির না হলে ওদের হবে না, বট গাছ আসুদ গাছ মন্দির না হলে ওদের হয় না। আমাদের আল্লাহ পাক তামাম পৃথিবীটাকে মসজিদ করে দিয়েছেন, জোরে বলুন, তামাম পৃথিবী আমাদের জন্য মসজিদ। আপনি যেখানেই দাঁড়াবেন আল্লাহ কবুল করবে, যেখানেই দাঁড়াবেন সেখানেই হবে, কথা বুঝেছেন না। দাঁড়িয়ে বসে শুয়ে চোখের ইশারা নামাজ মাপ নেই, নামাজ মাপ নেই, চোখের ইশারা তো করতে হবে, সেজদা পাচ্ছেন না, রয়ে গেল কাফফারা, আজান হয়ে গেছে পারেননি মরে গেলেন, ওই ওয়াক্তের নামাজের কাফফারাটা দিয়ে দিতে হবে এতিমেসির গরিবকে। দুড়া গরুর খানা করতে হবে লিকা নেই, দুটো গরুর খানা করে খাওয়াতে হবে লিকা নেই, কিন্তু নামাজ যে কটা কাফফারা কাজা হয়েছে কিতাবে পরিষ্কার লিকা আছে, নামাজ পড়ে যত বড় বড় আল্লাহর ওলি হয়েছে নামাজ পড়ে ওলি, নামাজ না পড়ে কেউ ওলি নয়।
मध्य एक जन नबी ओली छिलेन बाबा जिनार नाम हजरते जन्नुल मिस्री रहमतुल्लाह अलैहि हजरते जन्नुल मिस्री অসুবিধা লাগছে নাকি কিছু যে শোনা যে বলবেন যখনই বলবেন আমার মোনাজাত করতে 2 মিনিট লাগবে কোনো অসুবিধা নেই আমি তালবেরিয়া ছেলেদেরকে বলেছি কমিটিকে বলে এই তাবারুক রেডি হয়েছে বলে হ্যাঁ হুজুর হয়ে গেছে আমি সিগন্যাল দিয়েই এসেছি কোচি যে হুজুর হয়েছে কালকে ছেলেগুলো চলে গেছে তাই এত ভালো ছেলে এরা এত বড় বড় মাছ নিয়ে গেছে আমার জন্য দুটো সব বক্তাদেরকে দিয়েছে খালি আমাকে দেয়নি সবাইকে দিয়েছে বুঝেছেন কে বলেছে জানি নি বাবু আমার পাতে টান বলে দিচ্ছি কথা বুঝেছেন বড় মাছ কি রে হুজুর পুকুর ছাচা হয়েছে দুটো মাছ আপনার জন্য নিয়ে এসেছি কালকে শুক্রবার ছিল আল্লাহর মেহেরবানি চার ডেগ রান্না সপ্তাহে শুক্রবারে এক ডেগ করে রান্না করতাম তারপরে দু ডেগ করলাম এখন প্রত্যেক শুক্রবারে মাশাআল্লাহ চার ডেগ রান্না হচ্ছে খা বাবা ফি সাবিলিল্লাহ তাবারুক খেয়ে যা দাদা পীরের মেহমান খালি আমার কাছে নয় আল্লাহ করে আপনার পীরের সব আওলাদরা করছে মাশাআল্লাহ বলুন আলহামদুলিল্লাহ মাছ ছিল তাবারুক শেষ দে মাছ দিয়ে দিয়ে দে দানে দানে কে উপর লিখা হয় খানে ওয়ালে কা নাম দানায় দানায় লিখা আছে কে কোনটা খাবে দে চালিয়ে দে বাবা ফি সাবিলিল্লাহ আল্লাহর মেহেরবানি ছেলেগুলো কালকে গেছে হুজুর মানে কি হুজুর মিস করবেন না জানো কেন রে মিস করবো কি করতে হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ রাজি থাকে শুয়ে শুয়ে তোর বাড়িতে চলে যাবো তালবেড়িয়ার ছেলেরা খুব ভালোবাসে মোহাব্বত করে সবাই মোহাব্বত করেন আপনারা আমাদের সব পীর কেবলার হাতের মানুষ আমরা যে আপনাদের পীরের ছেলে আমাদেরকে ভালোবাসবেন না লক্ষ্য করুন এতগুলো মানুষ বসে আছেন আচ্ছা ভাইজান আমাদের ইমামের নাম কি সলিমউদ্দিন নাকি না আব্দুল করিম আব্দুল জব্বার কোনটা কি নাম হযরতে ইমামে আজম কি নাম হযরতে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলি হুজুর একটা জিনিস জানতেন না হুজুর একটা জিনিস জানতেন না কি জানেন কুকুর কবে সাবাল্লক হয় কুকুর কবে সাবাল্লক হয় ইমামে আজম জানতেন না রাস্তা দিয়ে ঠিক মনে পড়ে গেল কুকুর কোন টাইমে সাবাল্লক হয় রাস্তার দিকে চেয়ে দেখছে একজন মুচি হেঁটে হেঁটে যাচ্ছে কে মুচি জুতো সারাই করে এবং চামড়া ছাড়ায় এ মুচি দাঁড়াও ইমামে আজম দাঁড় করালেন জগৎ বিখ্যাত ইমাম যত ইমাম সবচাইতে শ্রেষ্ঠ আমাদের ইমাম জোরে বলুন আরো জোরে বলেন প্রত্যেকটা ইমামের এলেমের 2 লিটার 3 লিটার উপজে পড়ে যাবে 2 লিটার মেপে দিয়েছে 3 লিটার উপজে যাবে প্রত্যেকটা ইমামের এলেমের এরকম দ্বারা লিটার ভাগ করা ছিল 3 লিটার 4 লিটার 5 লিটার আমাদের ইমাম উনার কোনো লিটার ছিল না উনার এলেম আল্লাহ তরফ থেকে আসতো জোরে বলুন আমার পীরকে বলতে শুনেছি আমার পীরকে বলতে শুনেছি মেজলা হুজুর কেবলাকে আমি নিজে মুখে আমি কানে শুনেছি বাবারা আমাদের ইমাম আবু হানিফা উনার এলেম আল্লাহ তরফ থেকে আসতো খবরদার হানাফি মাজহাব এই কুচি কোথায় যাচ্ছিস এই চাদর কোথায় যাবে কুচি চা খাবে না আরো কিছু বস চা খাও আচ্ছা মাই আমি চা খেলে এরা কি খাবে সন্দেশ খাবে ভাইজান লক্ষ্য করেন শেষ করে দেবো তার কি চা খাবি তার মানে তোমার বুঝতে পেরেছি পিকাম অন্য জায়গায় চা এমনি দিতে যাচ্ছে না মানে হুজুর আর চালান থাকবে শেষের দিকে চা খাওয়াচ্ছ যাওয়ার সময় বলছে থাকলে হতো নি হ্যাঁ যাওয়ার সময় বলছে জামাই চলে যাচ্ছ থাকলে হতো নি বাবা গাড়িতে তুলে দিয়ে হ্যাঁ থাকেন না জামাই তার মানে কি জানে তো ভাই জান যাক
কুকুর সবে কবে সাবাল লোক হয়েছে কুকুর হুজুর জিজ্ঞাসা করলেন ভাই কুকুর কবে সাবাল লোক হয়েছে ওই মুচি তখন আপনার আমার ইমামকে বলেছিলেন হে ইমামে আবু হানিফা যখন কুকুর বাম দিকে ঠ্যাং তুলে বাঁদিকের ঠ্যাং তুলে ছিরিক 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 করে পিসাব করে তখন কুকুর সাবাল লোক হয় ইমামে আজম কিতাবে লিখে দিলেন কুকুর এই টাইমে সাবাল লোক হয় কিতাবে লিখে দিলেন বহুদিন পর ইমামে আজম দরবারে বসে আছেন দরবারে ইমামে আজম বসে আছেন হঠাৎ ওনার বাড়ির সামনে আরে এইসব চুটকে মলি সাহেবরা কি বলবে ওই আবু বকর সাহেবকে জিজ্ঞাসা করতে পারতে ও কি বলবে বাবা চিল্লালি বড় আলেম নাকি হ্যাঁ দুমদারাক্কা জিজ্ঞাসা করতেন আবু বকর সাহেবকে আজকে একজন উপযুক্ত মানুষ এসেছিলেন কথা বুঝেছেন এই সব মোল্লা মলি সাহেবগুলো যারা এখন দলবাজি করে বেড়াচ্ছে এটা সেটা নানান রকম কুড়ি বছর পড়াবে জানা আছে ও টিপে দেখে লিয়েছি টিপে দেখে লিয়েছি কথা বুঝেছেন জানা আছে আল্লাহ শুকর আল্লাহ পাক একটা একটা রেখে দেয় দুনিয়াকে থাকবার জন্য একটা ও তিন মিটার লাগে জামা জামা তিন মিটার লুঙ্গি দু মিটার কোট এক মিটার টুপি এইটুকু কাগজ কাপড় এইটুকু আল্লাহ মাথায় রেখে দিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ আরো জোরে বলেন এ তিন মিটার পাঁচ মিটার সাত মিটার এটা একটুখানি আল্লাহ রেখে দিয়েছে কম থাকবে মাথায় থাকবে জোরে বলুন সুবহানাল্লাহ কম থাকবে মাথায় থাকবে একটা থাকবে দুটো থাকবে আল্লাহ সবাইয়ের মাথায় তাকে রেখে দেবে জোরে বলুন সুবহানাল্লাহ কথা বুঝেছেন পিয়ারে হাজেরিন যাক কি রে আব্দুর রশিদ ও রশিদ ভাই না তো সে কোথা চলে গেল যাক আলহামদুলিল্লাহ কিতাবে লিখে দিলেন বহুদিন পর দরবারে হাজির ওই মুচির ছেলে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে জগৎ বিখ্যাত ইমাম আবু হানিফা হুজুর রহমাতুল্লাহ উঠে দাঁড়িয়ে পড়লেন বাবা সাথে বড় বড় গাররা গাররা আলেম অবাক হুজুর কি হলো হুজুর আপনি কি করছেন হুজুর আপনি কি করছেন কেন বাবা এ তো গায়ের কম বেধর্মী মুচির ছেলে তাকে দেখে আপনি উঠে দাঁড়িয়ে বললেন মুচির ছেলেকে ইমামে আজম বললেন তোমরা জানো না আমি কেন দাঁড়িয়েছি এই যে ছেলেগুলো যাচ্ছে ওর বাপের কাছ থেকে আমি আবু হানিফা কুকুর সাবাল লোকের মশলা জেনেছিলাম ওর বাপের কাছ থেকে কুকুর সাবাল লোক কবে হয় জেনে নিয়েছিলাম তার জন্য ওর বাপের মহাব্বতে ওর বাপের সেই যে মেহনত যে দান আমায় করেছে যে শিক্ষা আমি পেয়েছি তার দিকে খেয়াল করে আমি এই ছেলেগুলোকে দেখে দাঁড়িয়ে যাচ্ছি জোরে বলুন সুবহানাল্লাহ যে মুজাদ্দিদে জামানের আওলাদ আপনার নামের পাশে সিঁড়ি বসানো হতো আপনার নামের পাশে সিঁড়ি মুসলমানের ছেলের নামে পাশে সিঁড়ি বসতো মুহাম্মদ বসতো না দাঁড়িয়ে রাখতো না দাঁড়িয়ে পিসাব করতো মুসলমান ফুরফুরার পীর আবু বকর খালি তাবিজ দিয়া পীর ছিলেন না টাকা লিয়া পীর ছিলেন না এই সব কিছু বন্ধ করেছিলেন আজকে আমরা তাদের আওলাদ তাদের আওলাদ আপনাদের কর্তব্য পীরের আওলাদদের মহব্বত করা আপনাদের কর্তব্য আমার পীরের আওলাদ যারা আসবে মহাব্বত রাখবেন ভালোবাসা রাখবেন খবরদার কোন মোল্লা মলি সাহেবের পাল্লায় পড়ে উল্টো পাল্টা কথা বলবেন না একদম চুপ করে চালিয়ে যান ইনশাআল্লাহ একটা জিনিস লক্ষ্য রাখবেন কোন বড় ভাইজান পীরকেলা বলেন হযরত আল্লামা পীরকেল ওমর সিদ্দিকী ভাইজান বলে ওমর ভাইজান বলেন না এ কোশিরা পীরের আওলাদ যদি গোলমাল করে দেখো তার কাছ থেকে দূর থেকে ঘুরে যাবে কিন্তু বিয়াদবি করবে না বলে না ওমর ভাই বলে না ওমর ভাই বলে না বুঝি ঘুরে আমরা মুরব্বী মানি আমরা মুরব্বী মানি খবরদার পীরের আওলাদ কে কোন দিক দিয়ে কি কথা বলছে প্রয়োজন হয় তার কাছে বসেন তাকে জিজ্ঞাসা করা পেয়ে বলেন কোন দলিলে তার দলিল আছে সে তার দলিলে বলবে পিছনে উল্টো পাল্টা কথা বলা তো ঠিক নয় তাকে জিজ্ঞাসা করুন আপনি এই কথা বললেন কোন দলিলে তার কাছে যে বসুন তাকে জিজ্ঞাসা করুন ডাইরেক্ট না ওকে জিজ্ঞাসা করে প্যারে হাজেরিন
আমার দিনদার ইমানদার ভাইয়েরা, আল্লাহ আমাদের সকলের বোধ শক্তি বাড়িয়ে দেন। যে কথা বলতে চাই, যত বড় বড় আল্লাহর উলিরা, যে কথা বলতে চাইছিলাম, হযরতে জান্নুল মিসরি রাহমাতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত আল্লাহর উলি, যে জাস্তের নামাজ, আওয়াবিনের নামাজ, ইসরাকের নামাজ, একদম কামিয়াবি মানুষ, এমন সময় দেখতে পাওয়া গেল হযরত জান্নুল মিসরি রাহমাতুল্লাহ আলাইহি, ও সোনারে মানিকেরা, ও আমার মুরব্বি জানেরা, এই কচি এই খাতা রে কোথায় যাচ্ছিস, চাঁদা তুলবি নাকি, চাঁদা উঠবে নাকি, ও খাতা নিয়ে এসছে কেন? ভাই আমার দোস্ত, আমার হযরত জান্নুল মিসরি রাহমাতুল্লাহ আলাইহি, এমন সময় রাতের বেলা বাবা সারা রাত আল্লাহর ইবাদত বান্দেগী করে বাড়িতে ফিরে যাচ্ছেন, বাবা সারা রাত ইবাদত করে ঘরে চলে যাচ্ছেন, বাড়িতে খালি পা দিয়েছেন, হঠাৎ দেখা যায় উনার বাড়ির ভিতর থেকে একটা বাচ্চা ছেলে, একটা বাচ্চা মেয়ে, কচি বাচ্চা ঘর থেকে বেরিয়ে এলো, আব্বা জান, ও আমার আব্বা জান, আজকে কয়েকদিন হয়ে গেল কিছুই খাওয়া হয়নি বাবা, ওই বাচ্চাটাকে হযরতে জান্নুল মিসরি রাহমাতুল্লাহ আলাইহির বাচ্চা, ও সোনার মানিকেরা, হুজুর গো আব্বা জান কিছুই খাওয়া হয় না, আব্বা জানের মনটা খারাপ হয়ে গেল, হযরত জান্নুল মিসরির মনটা খারাপ হয়ে গেল, ঘরের মধ্যে গিয়ে তিনার বাড়িতে ছিল একটা জাল, ওই জালটাকে নিয়ে হযরত জান্নুল মিসরি বেরিয়ে আসলেন, কচিটাকে সাথে করে নিয়ে, সামনে একটা বিরাট নদী ছিল, ওই নদীর গায়ে গিয়ে হযরত জান্নুল মিসরি বাচ্চাটাকে নদীর পাড়ে বসিয়ে দিয়ে হুজুর আস্তে আস্তে নদীর গায়ে নেবে এক জাল ফেলে দিলেন, ও সোনার মানিকেরা, হযরত জান্নুল মিসরি যখন জালটা ফেলে দিলেন, আল্লাহ তাআলার কুদরতে দেখা যায় ওই জালের মধ্যে একটা মাছ উঠে এলো, বাবা একটা মাছ উঠে এসেছে, হযরত জান্নুল মিসরি মাছটাকে তুলে আড়ার মধ্যে গিয়ে কচি বাচ্চাটাকে ওই জায়গায় বসিয়ে রেখে মাছটাকে রেখে দিলেন, কচি তুমি মাছটা দেখো, আমি আবার দুঃখে জাল ফেলে দেখি, যদি আল্লাহ আবার দু একটা মাছ দেয়। ও ভাইজানেরা, জান্নুল মিসরি হুজুর আস্তে আস্তে নদীতে আবার চলে গেলেন, কচি বাচ্চাটা আড়ের মধ্যে, পাড়ের মধ্যে ওই মাছটাকে নিয়ে চুপ করে বসে আছে, তরতাজা মাছ আড়াতে লাপাচ্ছে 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 লাপাচ্ছে। ও ভাইজানেরা, হযরত জান্নুল মিসরি হুজুরের ওই কচি বাচ্চাটা মাছটার মুখের দিকে চেয়ে দেখলেন, মাছের মুখের দিকে চেয়ে আছে, দেখা যায় মাছটার মুখটা টট্টর টট্টর করে লড়ছে, মনে মনে হয় কচি বাচ্চার মন, কচি বাচ্চার মন, মনে মনে হয় এই মাছটার ঠোঁটটা লড়ছে, আল্লাহ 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 আল্লাহ, মাছটা যেন আল্লাহকে ডাকছে, আল্লাহকে ডাকছে, বাচ্চার মনেতে মায়া হয়ে গেল, আব্বাজান জাল ফেলছে, কচিটা আস্তে আস্তে মাছটাকে নিয়ে, কেননা মরে গেলে আর আমার আল্লাহকে ডাকতে পাবে না, মরে গেলে আর আল্লাহকে ডাকতে পাবে না, মাছটাকে নিয়েছে, ও সোনার মানিকেরা, নদীর মধ্যে ছেড়ে দিলেন, যেমনি ছেড়ে দিয়েছে বাবা মাছটা এক লাফ মেরে গভীর পানির মধ্যে চলে গেল। কিছুক্ষণ পর জান্নুল মিসরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি নদীর পাড়ে এসে কচি বাচ্চাকে বললেন, মা মাছ কোথায় গেল, আব্বা জান আমি মাছটাকে পানিতে ছেড়ে দিয়েছি, কেন মা, আব্বা জান আমি মাছটার মুখের দিকে তাকালাম, মাছটার মুখটা লড়ছে, মনে হয় আমার আল্লাহকে ডাকছে, আল্লাহ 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 আল্লাহ, আমি মাছটা ছেড়ে দিয়েছি, কেননা মাছটা মরে গেলে আমার আল্লাহকে আর ডাকতে পাবে না। হযরত জান্নুল মিসরি বললেন, মা কি কাজ করলে, মা কি কাজ করলে, তুমি কি জানো না, ইউসাব্বিহুল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান জমিনে যা কিছু আছে সব আমার, আল্লাহ তাআলার তসবিহ পড়ে, তুমি কি জানো না আল্লাহ তসবিহ পড়ে, মাছ ছেড়ে দিলে কেন, মাছ আর পেলেন না, ঘর চলে গেলেন, মাছ আর নেই, খালি হাতে চলে গেলেন।
হাজা জান্নর মিসরি যখন ঘরের মধ্যে গেলেন কচি বাচ্চাটাকে নিয়ে যেমনি ঘরের গেটে পা দিয়েছে গেটটাই পা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় কত সুন্দর খুশবু নাকে আসছে বাবা কত সুন্দর সেন্ট নাকে আসছে খুশবু আসছে হুজুর ঘরের মধ্যে প্রবেশ করলেন যেমনি ঘরে ঢুকলেন দেখতে পাওয়া যায় এক খাঞ্চা খাবার এক খাঞ্চা সুন্দর সুন্দর খাবার একটা সুন্দর রেশমি কাপড় দিয়ে ঢাকা রয়েছে রেশমের কাপড় দিয়ে সুন্দর খাঞ্চা ঢাকা আছে হুজুর আমার রুমালটাকে তুললেন ও সোনার মানিকেরা যেমনি রুমালটা তুললেন দেখা যায় খাঞ্চার মধ্যে আল্লাহ তাআলার জান্নাত থেকে সুন্দর সুন্দর খাবার হাজির হয়ে গিয়েছে ও সোনার মানিকেরা ওই দিন থেকে আরম্ভ হয়ে গেল একদিন দুদিন তিন দিন চার দিন এক মাস দুই মাস তিন মাস চার মাস এক বছর দুই বছর তিন বছর চার বছর যেতে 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 প্রত্যেক দিন আল্লাহর জান্নাত থেকে খাবার আসে আর খাবার খুঁজতে হয় না প্রতিদিন খাবার চলে আসে বাবা দীর্ঘ যেতে যেতে বারো বছর হয়ে গিয়েছে বারো বছর পরে আল্লাহ তালার হুকুমে বারো বছর পরে আল্লাহ তালার আদেশে বাচ্চা মেয়েটা আল্লাহ ডাকে সাড়া দিয়ে এন্তেকাল হয়ে গেলেন বাচ্চাটা মারা গেল ওই দিন থেকে খাবার আসা বন্ধ হয়ে গেল বাবা জান্নাত মিসরি হুজুরের দরবারে আর খাবার আসে না মাটি মঞ্জুর হয়ে গেল কবরস্থ করা হয়ে গিয়েছে ঘরের মধ্যে ঢুকে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে আল্লাহ খাবার বন্ধ হয়ে গেল জান্নাতের খাবার আর আসেনি কেন গায়বী এলহাম হয়ে গেল আল্লাহর তরফ থেকে গায়বী এলহাম হয়ে যায় এ জান্নাত মিসরি রহমাতুল্লাহ আলাইহি আমি আল্লাহ এক বছর দুই বছর নয় বারো বছর আমি আপনার বাড়িতে আমার জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিতাম এটা আপনার জন্য নয় আপনার জন্য নয় আপনার জন্য নয় আপনার কি মনে আছে বারো বছর আগে ওই নদীর পাড়ে একটা মাছ ধরেছিলেন আপনার কচিটার মনে হয় মাছটা আল্লাহকে ডাকছে কিন্তু তিন দিন চার দিন খাওয়া হয় না এত কষ্ট থাকার পরেও এত থাকা কষ্ট হওয়ার পরেও আল্লাহর ভালোবাসা মরে গেলে আল্লাহকে আর ডাকতে পাবে না মরে গেলে আল্লাহকে আর ডাকতে পাবে না ওই বাচ্চার মধ্যে আমি আল্লাহ আমার মহাব্বত এত জেগে গিয়েছিল ওই মাছটাকে নদীর মধ্যে ছেড়ে দিয়েছে আমি আল্লাহ পাক ওই বাচ্চাটার খাবার জন্য জান্নাত থেকে বারো বছর খাবার পাঠিয়ে দিতাম যে আল্লাহ হাসিল করেন আল্লাহ হাসিল করেন এ টাকা হাসিল করেছে ও পয়সা হাসিল করেছে ও জমি হাসিল করেছে ইনারা আল্লাহ হাসিল করেছেন আমার বড় ভাই জান হযরত আল্লামা পীর সাইফউদ্দিন সিদ্দিকী সাহেব আল্লাহ হাসিল করেছিলেন আল্লাহ হাসিল হাতে গেছি একদিন দেখি সব ঘা ঘা হয়ে গেছে সব ছোট ছোট ঘা একজন জিজ্ঞাসা করছে হুজুর আপনার হাতে এত ঘা কেন বাবা আমার দাদা পীরের মুরিদ মুতাকে দিনদের গুনাগুনকে ঝরিয়ে ঝরিয়ে আমার ঘা হয়ে গেছে জোরে বলুন সুবহানাল্লাহ আরো জোরে বলেন যে আমার দাদা পীরের আমার দাদা পীরের ভক্ত মুরিদদের গুনাগুনকে ঝরিয়ে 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 আমার হাতগুলোতে সব ঘা হয়ে গেছে কথা বুঝেছেন আমি একদিন দরবারে গেছি আমাকে বলছে কচি খুব ভালোবাসতেন উনি আমাদের বংশের বড় আমি হচ্ছি বংশের ছোট পীর বংশের বড় আল্লামা সাইফউদ্দিন সিদ্দিকী হুজুর আর পীর বংশের ছোট আমি গুনাহগার আমার দিকে তাকিয়ে একটা কথা বললেন উনি জানো কচি যে বড় হয় কচি একটা মানুষজন তিনটে জিনিস ছেড়ে দেয় তিনটে জিনিস সে ছেড়ে দেয় তার মধ্যে আল্লাহর রহমত এসে হাজির হয় তার মধ্যে এক নাম্বার কি কম খাওয়া বড় ভাইজান বলছেন কম খাওয়া আর
দুই নাম্বার কম শোয়া, কম খাওয়া, কম শোয়া, কম কথা বলা, এই তিনটে জিনিস, কম খাওয়া, কম শোয়া, কম কথা বলা, এই তিনটে জিনিস যখন কেউ কন্ট্রোল করে তার উপর আল্লাহ তাআলার অসংখ্য রহমত বর্ষণ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে কথা বুঝেছেন না, আল্লাহর ওলিদের সহবতের মানুষ বাবা খুব সাবধান হবেন, খুব সাবধান। মাশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করেন, বলুন আমিন। মুজাদ্দেদে জামান, দাদা পীর কেবলার সিলসিলার ভক্ত আপনারা দশ টাকা সাইজের রাজভোগ দেখে ভুলে যাবেন না, জানো দু টাকার মুরগি যাই যাবে শিয়ালের ইমান পরীক্ষা হবে, দশ টাকার মুরগি যাই যাবে শিয়ালের ইমান পরীক্ষা, ডেকে ডেকে নিয়ে যে দশ টাকা সাইজের রাজভোগ খাওয়াবে, খান না, খান না, খান না, দেখো কথা বুঝেছেন না, দশ টাকা সাইজের রসগোল্লাতে যেন ভুলে যেও না, এটা দুনিয়া আখেরাতের সম্পর্ক। মুজাদ্দেদে জামান আপনার দুনিয়া আখেরাতের সম্পর্ক ওই দশ টাকাই হবে, আসল জিনিস ফসকে যাবে। দাদা পীর কেবলার সিলসিলা হক সিলসিলা, সম্পর্ক রাখবেন, আল্লাহ হেফাজত করেন, এটা মহাব্বতে ধরে শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা আমার দিনদার ইমানদার ভাই। ঠিক আছে, মাশাআল্লাহ আল্লাহ পাকের রহমত, আল্লাহ তাআলার মেহেরবানি, আমার জন্য দোয়া করবেন। কারো লাগে মুনাজাতের পর একচি তাবারো কিনেছিস? হ্যাঁ, কই রে কমিটির সোনার মানিকরা। আর যদি কারো দোয়া তাবিজ লাগে, তাবিজ তদবির যদি কারো লাগে নিয়ে নেবেন এখানে, এক আছে মোনাজাতে পড়ে, মোনাজাতে পড়ে বসো, মোনাজাতে পড়ে নেবে। হ্যাঁ দাও না, হুড়ুর করে দাও, আল্লাহ কবুল করেন। তওবা পড়িয়েছি, তওবা পড়িয়েছি, তওবা পড়ানো হয়নি, তওবা পড়িয়েছি তো। আল্লাহুম আমিন। দেন দেন দেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, بسم الله الرحمن الرحيم, ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين, ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة انك انت الوهاب, لا تغنوا من رحمة الله ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور الرحيم, لا اله الا انت سبحانك اني كنت من الظالمين, فاستجبنا لك ونجيناك من الغم كذلك ننجي المؤمنين, يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا مالك الملك يا ذي الجلال والاكرام, يا غني يا مغني يا سلام, ربنا হাব লানা মিন আজওয়াজনা ওয়াজুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার, ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রব্বাল আলামিন। আয় আল্লাহ পাক সন্ধ্যার পর থেকে আতখন্দ্রবাজনে সিয়াদ দরুদ শরীফ সালাম শরীফ কেয়াম শরীফ কোরআন শরীফ হাদিস শরীফ, আল্লাহ পাক আমরা যে যা পড়েছি তেলাওয়াত করেছি, আল্লাহ আমাদের সকলে পড়তে বলতে যদি কোনো ভুল হয়ে যায় রব্বুল আলামিন আল্লাহ পাক দয়াময় দয়া করে মাফ করে দিন। আয় আল্লাহ পাক মাফ করে দিয়ে যদি কোন সওয়াবে সওয়াব সর্বপ্রথমে আকায় নামদার
মুফাক্কারে মওজুদাত সাইয়েদুল মুরসালিন রাহমাতান লিল আলামিন আমার নবী পাকের দরবারে সওয়াব করা পৌঁছে দিন। হুজুরের আলা ওলাদ আজওয়াজে মুতাখারাত তমাম সাহাবায়ে কেরাম তাবেইন তাবে তাবেইন মুহাদ্দিসিন মুফাসসিরিন চার পীর চার পীরানে পীর চার ইমাম তমাম হযরত পাকে সওয়াব করা পৌঁছে দিন। জঙ্গে উহুদ জঙ্গে জামাল জঙ্গে বদর শহীদে কারবালা সাইয়েদুস সুহাদা সাইয়েদিনা হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরের দরবারে সওয়াব করা পৌঁছে দিন। আয় আল্লাহ পাক খাস সওয়াব আমাদের সকলের ইমাম ইমামে আজম বাবা আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহ ইমাম শাফি ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্বাল তমাম ইমামদের সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ পাক যত পীরানে তরিকাত গুজরে গিয়েছেন কাদেরিয়া তরিকার পীর হযরত বড় পীর সাহেব রাহমাতুল্লাহ আলাইহ চিশতিয়া তরিকার পীর হযরত খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতিয়া আজমী রাহমাতুল্লাহ আলাইহ নকশবন্দিয়া তরিকার পীর হযরত বাহাউদ্দিন নকশবন্দ হুজুর পাকের সওয়াব খানা পৌঁছে দিন। আয় আল্লাহ মুজাদ্দিদিয়া তরিকার পীর হযরত মুজাদ্দিদ আলফে সানি শের হিন্দি রহমতুল্লাহ আলাইহ হুজুরের দরবারে সওয়াব খানা পৌঁছে দিন। আয় আল্লাহ পাক দিল্লির বুকে নিজামউদ্দিন আউলিয়া কুতুবউদ্দিন কাকে কুতুবউদ্দিন বখতিয়ার হযরত বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। আল্লাহ হযরত সিরাজ আকি রহমাতুল্লাহ আলাইহি শাহ সুলতান রহমাতুল্লাহ আলাইহি নূর নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি বড় হযরত ছোট হযরত মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি ইসমাইল বগদাদী মুসি বগদাদী রহমাতুল্লাহ আলাইহি হযরত হাজী ইশাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্দাল রহমাতুল্লাহ আলাইহি খুনকার জিহু রহমাতুল্লাহ আলাইহি রহমাতুল্লাহ আয় আল্লাহ পাক এ সওয়াব ফুরফুরা শরীফের জমিনে আমাদের সকলের পীর আমাদের সকলের মুর্শিদ মুজাদ্দিদে জামান কুতুবুল আলাম আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। আয় আল্লাহ পাক দাদা হুজুর কিবলার পাঁচ কালেজার টুকরা বড় হুজুর মেজলা হুজুর সেজলা হুজুর নয় হুজুর আব্বাজান আলা হযরত ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুরদের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। আয় আল্লাহ পাক ফুরফুরা শরীফের জমিনে আয় আল্লাহ কয়েকদিন আগে দুনিয়া থেকে চলে গেলেন আমাদের সকলের বড় ভাই বাংলা আসামের কোটি কোটি মুরিদানদের বড় ভাই। আয় আল্লাহ বাংলা আসামের কোটি কোটি মুরিদ মুতাকেদিন মুহাব্বিনদের বড় ভাই হযরত আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ হুজুরের পাকে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ ফুরফুরা শরীফের জমিনে আমার বাকিউল্লাহ ভাই চলে গেলেন আমার আবুল ফালাক ভাই চলে গেলেন আমার নুরউদ্দিন ভাই চলে গেলেন আমার হাবিবুল্লাহ ভাই চলে গেলেন আমার আনসার ভাই চলে গেলেন আয় আল্লাহ আমার শেফগাতুল্লাহ ভাই চলে গেলেন আয় আল্লাহ আমার হুজ্জাতুল্লাহ ভাই আয় আল্লাহ হুজ্জাতুল্লাহ ভাই চলে গেলেন আল্লাহ শেফগাতুল্লাহ ভাইয়ের হায়াত দেন আল্লাহ আয় আল্লাহ তিনার রূহকে সওয়াব খানা পৌঁছে দিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে আজকের দুয়ার মজলিসে আমরা যে কজন এসে হাজির হয়েছি আয় আল্লাহ ফুরফুরা শরীফের জমিনে যত ওলিয়া উলিয়ার মাজার আল্লাহ পুত্রের সাহাবখানা পৌঁছে দিন। আয় আল্লাহ আজকে দুয়ার মাদ্রিসে আমরা বেটা ছেলেরা মেয়ে ছেলেরা আত্মীয় স্বজনেরা কুটুমেরা কমিটির ছেলেরা আমাদের জলসার খাদেমেরা আমাদের কমিটির খাদেমেরা আয় আল্লাহ আমাদের মরণ সাহেবেরা হাফেজ সাহেবেরা হাজি সাহেবেরা আল্লাহ পাক যারা যেদিক দিয়ে হাত তুলেছে আল্লাহ আমাদের সকলের মা বাপ নানা যান নানি যান দাদু যান দাদি যান আবস্তাদের রূহ পাকে
সওয়াব খানে পৌঁছে দেন। আয় আল্লাহ পাক আমাদের মুরব্বীদের মধ্যে যদি কারো কবরে আজাব হয় সওয়াবের বরকতে কবরের আজাব গুনকে মাফ করে দেন। আল্লাহ তাদের কবর আল্লাহ আমরা গুনাহগার আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে আল্লাহ আল্লাহ আমাদের কাজ কারবার ব্যবসা মানে তেজারতে বরকত দেন, রুজি রোজগারে বরকত দেন। আল্লাহ আমাদের সকলকে নামাজি বানিয়ে দেন। আয় আল্লাহ তামাম বিশ্বের মুসলমানকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ তামাম পৃথিবীর মুসলমানকে হেফাজত করুন। আয় আল্লাহ আমার মুজাদ্দুজ্জামানের সিলসিলাকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমার দাদা পীরের সিলসিলার সব বড় বড় খাদেমরা চলে যাচ্ছে। আয় আল্লাহ আমার পীরের আউলাদরা সব একে একে চলে যাচ্ছে আল্লাহ। আল্লাহ যারা আছে হায়াত কিসমত দারাজ করুন আল্লাহ, সকলকে সুস্থ রাখবেন আল্লাহ। আয় আল্লাহ ফুরফুরা শরীফ দাদা পীরের সিলসিলা আল্লাহ আমাদের কায়ামাত পর্যন্ত জারি রাখবেন। বাপের বাপ দাদা দাদা যেমন চলে আসছে আমাদের পূর্বপুরুষ থেকে যেমন চলে আসছে মুজাদ্দুজ্জামানের সিলসিলা তৈরি করে আল্লাহ আপনি কায়েম রাখবেন আল্লাহ। আয় আল্লাহ পাক দোয়া চাই দিদারে কাবা দিদারে মদিনা আল্লাহ আমাদের সকলকে যাওয়ার মতো তৌফিক দিন। আয় আল্লাহ পাক যতদিন পর্যন্ত আপনার নবী পাকের চাঁদ মুখটা আমাদের জিয়ারত না করবে আল্লাহ আপনি আমাদের কারোরই মত দেবেন না। মাঝে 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 স্বপ্নে স্বপ্নে হাবিবুল্লাহ আমার নবী পাকের চাঁদ মুখটা আমাদের জিয়ারত নসিব করবেন আল্লাহ। আয় আল্লাহ সবচাইতে শেষ দোয়া সবচেয়ে বড় দোয়া সবচাইতে শেষ দোয়া সবচাইতে বড় দোয়া মওতের সময় ইন্তেকালের সময় কলেমা শরীফ পড়তে পড়তে আমাদের সকলে যেন মওত নসিবে হয় দরুদ শরীফ আল্লাহ হুম্মা সাল্লি আলা যে পথে চলিল আল্লাহ পাইব তোমায় সে পথে চালাও আল্লাহ হইয়া সহায় যে পথে চলিল আল্লাহ দেখিব তোমায় সে পথে চালাও আল্লাহ সততো আমায় আমার দিগের হাবিব নবী আমার দিগের হাবিব নবী পিয়ারা তোমার তোমার দাওয়াতে যাই যেন সঙ্গে তে তিনার সে দাওয়াত খাস মাত্র আল্লাহ তোমার দিদার সে দাওয়াত খাস মাত্র আল্লাহ তোমার দিদার এই ভিক্ষা চাই আমরা হুজুরে আপনার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন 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 বাহাকালা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ভাইজান যারা হাতে হাত দিয়ে মুসাফা করবেন এই সাইডটাই আসবেন না এসব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ যারা হাতে হাত দিয়ে মুসাফা করবেন তাবিজ নেবেন চলে আসেন ক্যালেন্ডার নেবেন কিতাব নেবেন চলে আসেন মুসাফা করবেন চলে আসেন। আমি এই সাইডে চলে যাচ্ছি দাদা পীরের ইশারে সওয়াব দাদা পীরের ইশারে সওয়াব।